হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলকে আমার এই চ্যানেলে স্বাগতম। আমরা এই চ্যানেলে এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা রেলওয়ের গ্রুপ ডির গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের পার্ট 6 আলোচনা করতে চলেছি। তবে আসুন ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ইন্টারনেটের জনক কাকে বলা হয়? উত্তরটি হবে রবার্ট টেলর। ভারতের প্রথম বিমানপথ চালু হয় কত সালে? উত্তরটি হবে 1933 সালে। ফুসফুসে বায়ু পরিমাপ করা যন্ত্রের নাম কি? উত্তরটি হবে স্পাইরোমিটার। ক্ষুদ্রতম উপগ্রহের নাম কি? উত্তরটি হবে ডেইমস। ভারতীয় রেল বোর্ড গঠিত হয় কত সালে? উত্তরটি হবে 1905 সালে। মানবদেহে মোট পেশির সংখ্যা কত? উত্তরটি হবে 639টি। ম্যারাসমাস রোগ কত বছর বয়সী শিশুদের দেখা যায়? উত্তরটি হবে 6 মাস থেকে 18 মাস পর্যন্ত। গম উৎপাদনে পশ্চিমবঙ্গের প্রথম কোন জেলা? উত্তরটি হবে মুর্শিদাবাদ। ইন্ডিয়া লেবার পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হবে ডক্টর বি.আর. আম্বেদকর। সবচেয়ে ধীরগামী গ্রহের নাম কি? উত্তরটি হবে শুক্র। স্বামী বিবেকানন্দ এয়ারপোর্ট কোথায় অবস্থিত? উত্তরটি হবে রায়পুর। রাজাজি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরটি হবে উত্তরাখণ্ড। বৈজ্ঞানিক ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তরটি হবে থুকিডিডিস। বিদ্রোহী মারাদোনা কার লেখা? উত্তরটি হবে রূপক সাহা। পাশ্চাত্যের মিল্টন কাকে বলা হয়? উত্তরটি হবে মাইকেল মধুসূদন দত্ত। কোচবিহার কাপ কোন খেলার সাথে যুক্ত? উত্তরটি হবে ফুটবল। ক্রিকেট খেলার জন্ম হয় কবে? উত্তরটি হবে 1709 সালে। যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হবে বারীন্দ্র কুমার ঘোষ। দক্ষিণেশ্বর কালী মন্দির কত সালে গড়ে ওঠে? উত্তরটি হবে 1855 সালে। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন নগরায়ন সম্পন্ন জেলার নাম কি? উত্তরটি হবে মালদা। মানুষের চর্মের ক্ষেত্রফল কত? উত্তরটি হবে 1:8 বর্গমিটার। অশোক চক্র কিসের প্রতীক? উত্তরটি হবে শান্তি ও প্রগতির প্রতীক। ভারতের প্রাচীনতম তৈলখনির নাম কি? উত্তরটি হবে ডিগবয়। কোন সাল পর্যন্ত কলকাতা ভারতের রাজধানী ছিল? উত্তরটি হবে 1911 খ্রিস্টাব্দ। বিশ্বের সবচেয়ে গভীরতম সাগরের নাম কি? উত্তরটি হবে ক্যারিবিয়ান সাগর। তো ফ্রেন্ডস, ভিডিওটি এখানে শেষ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের শেয়ার করবে। ধন্যবাদ।